আমি পড়বো, আমি লিখবো, আমি আরে এই পাগল চুপ। পাগল পাগল। আমি পাগল না, তোরা সব কয়টা পাগল। আরে এই তোরা পাগলের সাথে পাগল হবি নাকি? তোরা এখানে যা করতে এসেছিস সেটা কর। স্যার আমি তো পাগল নই। দেখি বাচ্চারা তোমাদের মধ্যে কে বুদ্ধিমান এই লেখাটা না ধরে কে ছোট করতে পারে। স্যার এই দেখেন আমি ছোট করে দিলাম। বল্টু যাও বসো, আমি বলেছি এই লেখাটা না ধরে কে ছোট করতে পারবে। স্যার এই লেখাটা আমি না ধরে ছোট করতে পারবো। আচ্ছা ঠিক আছে, তুই তাহলে ছোট করে দেখা। আরে এটা তুমি কার কাছে শিখেছো? এটা আমাকে আমার মাই শিখিয়েছে। আমার মা বলে তুমি কাউকে ছোট করতে চাইলে তাকে অপমান করে না, তার চেয়ে বড় হয়ে তুমি তাকে ছোট করে দিবে। শোনো মিনি, তোমার মা তোমাকে অনেক ভালো একটা শিক্ষা দিয়েছে। আর শোনো, পাগল তুমি না, পাগল হলো আমি। এরকম সুন্দর ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটি লাইক করে দিও।